ভিউয়ার্স আমরা আজকে আরেকটা টিউটোরিয়াল নিয়ে আসলাম অটোডেস্ক পাওয়ারশেপের। আজকে আমরা এই যে 6 নম্বর যে এক্সারসাইজ আছে এটা আমরা প্র্যাকটিস করব। তো এর আগে আমাদের এই পাঁচ পর্যন্ত সমস্ত টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং এগুলো দেখে দেখে আপনারা প্র্যাকটিস করতে পারেন। যারা অটোডেস্কের কাজ শিখতে চান, সিএনসি, যারা ডুয়াল মিল্টের কাজ শিখতে চান, সিএনসি বিএমসি মিলিং মেশিনের জন্য, তাদের জন্য এই ভিডিওগুলো 3D ড্রয়িং। তো আজকে আমরা এই 6 নম্বর এক্সারসাইজ দেখব। তো এই 6 নম্বর এক্সারসাইজে আমাদের ডাইমেনশন আছে, এদিকে উইতে আছে 30 মিলি আর এদিকে আছে আপনার 70 মিলি, 30 30 60 আর 10 70। তো 30 বাই 70 আমরা একটা রেক্টেঙ্গুলার নিয়ে নিব, ঠিক আছে। তো আমরা এই যে এখানে আসলাম, আসার পরে এই যে আয়ার ফ্রেম, এখান থেকে লাইন যাওয়ার পর এই যে রেক্টেঙ্গুলার, তো আমরা এটারে 0-তে প্লেস করলাম। এই দেখেন আমি 0-তে প্লেস করছি, করার পর আমি এটা দিয়ে হয়েছে 70 মিলি, 70 বাই 30। এই যে এরকম এটা আমাদের, এটা যদি জুম করে এই পর্যন্ত হয়, ঠিক আছে। তারপরে আমরা এটারে এক্সট্রুড করে নিব। তো এই যে এটা এক্সট্রুড করছি, এই যে এই পর্যন্ত হয়েছে। তো এটার আমরা থিকনেস দিব, এটা থিকনেস হইব সম্ভবত 10 মিলি। এই যে এদিকে যে থিকনেস আছে এটা এই যে 10 মিলি থিকনেস, ঠিক আছে। তো আমরা এটার এখান থেকে 10 মিলি থিকনেস করে নিলাম। এরপরে ওকে করার পরে এই যে আমরা টপ ভিউ দিলাম, দেওয়ার পর এখান থেকে এই যাব, দেখেন মাঝখানে যে স্লট কাট আছে 10 মিলি এবং এটা ডিপটা হইব 10 মিলি। তো আমরা এখান থেকে যে সিঙ্গেল লাইন নিলাম, তারপরে এখানে এই যে মিড পয়েন্ট এটা সিলেক্ট করলাম। এদিক থেকে এরকম ম্যানুয়ালভাবে দেখতে পারেন, এই যে আমার কাজটার সাথে সাথে দেখাইতে আছে ডাইমেনশন, ঠিক আছে। এরকমভাবে নিতে পারেন, অথবা আপনি যে কোনো একটা সাইজের লাইন নিয়ে আপনি 10 মিলি করে দিতে পারেন। তো আমি এখানে 10 মিলি নিলাম। এরপরে এটা 10 মিলিতে আমরা এটার অফসেট 5 মিলি, 5 মিলিতে, ঠিক আছে। এদিকে 5 মিলি করলাম, এবার এইদিকে 5 মিলি করলাম। তো দুইদিকে আমরা 5 মিলি এটার অফসেট করে নিলাম, কারণ এদিকের এই স্লট কাটটা দেওয়ার জন্য। এরপর এখান থেকে আবার একটা সিঙ্গেল লাইন নিয়ে এটার সাথে এটা মিলাই দিলাম, এই যে বক্সটা আমরা বানাই নিলাম, ঠিক আছে। এরপর এই যে কম্পোজিটিভ কাট, এরপর এখান থেকে এটারে আমরা কম্পোজিটিভ কাট, এরপরে সলিড, এরপর এখান থেকে এক্সট্রুড দেওয়ার পর যদি থ্রু দিই তাহলে পুরাটা কেটে যাইব। এরপর ওকে, এই যে দেখেন এখন এদিকে পুরাটা কেটে গেছে। এই যে আমাদের এখানে যে স্লট আছে না, এই যে এই স্লটটা, সেটা কিন্তু আমাদের এখানে কেটে গেছে। তো এখন এসে আমাদের এই যে নিচে একটা এমের মতন আছে, ঠিক আছে। এই যে এমের মতন আছে, এইটারে বানাইতে হইব, এই কাট দিতে হইব। তো এটা হচ্ছে আপনার 10 মিলি ছাড়ার পর এই যে এখানে এসে শেষ হইব 15 মিলিতে। তো আবার আমরা এদিকে একটা লাইন নিব, যে এই এখান থেকে এই পর্যন্ত 10 মিলির একটা লাইন নিব। এই যে 10 মিলি লাইন হয়েছে, এই যে এখান থেকে এটারে আমরা যদি এদিকে দেই 10 মিলিতে, ঠিক আছে। 10 মিলিতে একটা লাইন নিলাম, আর একটা যাইব আপনার 25 মিলিতে, এই যে পর্যন্ত। তো এরপর এখান থেকে টপ ভিউ দিলাম, আমাদের এখন আর এই লাইনটার দরকার নেই। তারপরে আমরা এখান থেকে এই যে এই লাইন থেকে এই পর্যন্ত এরকম হইব, ঠিক আছে। তার আগে আমরা এখান থেকে একটা সিঙ্গুলার প্লেন নিয়ে এই যে সেন্টার এখানে বসাই দিলাম। তো বসানোর পরে আমরা এখন এখানে একটু কম্পোজিটিভ কার্ভ করে নিব। এই লাইনটা আমাদের এখন দরকার নেই, এটারে আমরা এদিকে এই করে দিব, মিরর করে দিব। তো এটারে আমরা এখান থেকে কম্পোজিটিভ করে নিলাম, সেভ, ওকে দেওয়ার পরে আপনি এটারে মিরর করতে পারেন, অথবা আপনি যদি সলিড কাট দিয়ে সেটা এক্সট্রুড করেন সেটাও করতে পারেন। তো আমরা এটারে সলিড কাট দিই, ঠিক আছে। এটারে কাট করে আমরা কাট মিরর করে দিব। এই যে এখানে আমি এটারে কেটে দিলাম, এই যে দেখেন এদিকে এটা কেটে দিলাম। তো এখন আমি এটারে আবার এই কাটটারে আমি ওদিকে চাইলে এদিকে মিরর করে দিতে পারি। তারপরে এখান থেকে এই যে সলিড কাট এটারে সিলেক্ট করলাম, এডিটে যাওয়ার পর মিরর, এখান থেকে ওয়াইজেড করার পর ওকে। এই দেখেন আমাদের কিন্তু এখন এদিকে কেটে গেছে, ঠিক আছে। যে এম যে শেপ আমরা দেখছি সেই এম শেপের মতন কিন্তু এখন আমাদের হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এখানে দেখাইতে আছে যে এম শেপের মতন, সেই শেপটা কিন্তু এই যে আমাদের এখানে এসে পড়ছে। আর এই যে উপরে যে স্লট কাট, তো এই যে আমাদের যে ওয়ার ফ্রেম, এটা আমরা ডিলিট করে দিই। এখান থেকে যদি আইসোমেট্রিক ভিউ দিই, এই যে দেখতে এরকম। তারপরে আপনি এখান থেকে
একটা কালার চেঞ্জ করে দিতে পারেন। এই যে আমাদের যে ড্রয়িং ছিল এই যে এরকম এক্সারসাইজ 6 নম্বর, এই যে খুবই সিম্পল একটা ড্রয়িং, আর এই যে এখানে সব ডাইমেনশন দেওয়া আছে। এই যে আমরা আজকাল বানাইলাম। তো এই ভিডিওটা আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজেও পেয়ে যাবেন, ঠিক আছে? ফেসবুক থেকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আর বেল বা আইকন অল করে দিবেন সব, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আপনারা চাইলে এই ভিডিওগুলো ফেসবুক পেজেও দেখতে পারেন, পেজটি ফলো করে দিবেন। উরা ধুরা টেক নামে ফেসবুকে এই ভিডিওগুলো পেয়ে যাবেন, সেই পেজটি আশা করি ফলো করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।